সেন্টেন্স কানেক্টরের এই পর্বে দেখাবো লিঙ্কিং ওয়ার্ড হিসাবে ব্যবহৃত রিলেটিভ প্রনাউন সমূহ কী কী। তো একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমরা সেন্টেন্স কানেক্টরের একদম শেষ পর্যায়ে আজকের এই ভিডিওটা, অর্থাৎ সেন্টেন্স কানেক্টরের যে রোলসগুলো রয়েছে তার রোলস আজকে শেষ। পরবর্তী ক্লাস থেকে আমরা যদি দিই তাহলে সেগুলো দেবো, বোর্ড কোশ্চেন এক্সারসাইজ কীভাবে করতে হয় সেগুলো দেবো। তো তুমি যদি কানেক্টর শিখতে চাও বা লিঙ্কিং ওয়ার্ড শিখতে চাও, অবশ্যই তোমাকে প্লেলিস্টে গিয়ে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এভাবে করে প্রতিটা পার্ট দেখে আসলে তোমার জন্য কানেক্টরগুলো বুঝতে অনেকটা সুবিধা হবে। তো কানেক্টর বোঝার জন্য আরেকটা সত্য হচ্ছে, সেটা হচ্ছে যে প্রতিটা কানেক্টর কিছু না কিছু ঘটনাক্রমে বসে। ওই ঘটনাক্রমের জন্য যে কানেক্টরগুলো বসে তার একটা লিস্ট তোমাকে তৈরি করে তোমার টেবিলের সামনে হাজির রাখতে হবে। এবং যখন তুমি এটা প্যারাগ্রাফ আকারে পড়বা বা কোনো কানেক্টরসের ফিল ইন দ্য গ্যাপস পূরণ করতে যাবা, তখন তোমাকে অবশ্যই মাথা রাখতে হবে যে কোন কোন ঘটনার জন্য কোন কোন কানেক্টরগুলো বসে। এইভাবে তুমি যদি কয়েক সপ্তাহ অনুশীলন করো তাহলে তোমার জন্য কানেক্টর একদম সহজ হয়ে যাবে। তো কথা না বলে শুরু করি কানেক্টর রুলসের সর্বশেষ ক্লাসটি। তো 1 নাম্বার হচ্ছে রিলেটিভ প্রনাউন হিসাবে হু, অর্থ হচ্ছে যে বা যিনি। তো এখানে একটা উদাহরণ দেখো, আই নো দ্য বয়, আমি বালকটিকে চিনি। পরবর্তী একটা ক্লজ দেখো, এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ, দুইটা ক্লজ। তার মানে এই দুইটা ক্লজ মাঝখানে হচ্ছে কি হো। হো এইটা এবং এটাকে সংযুক্ত করছে, এই জন্য তার নাম হচ্ছে রিলেটিভ। রিলেটিভ মানে হচ্ছে সংযুক্ত করা। তো এটা কি হিসাবে সংযুক্ত করলো? প্রনাউন হিসাবে। কীভাবে প্রনাউন? এই যে বয় হচ্ছে নাউন, এই বয়ের প্রনাউন হচ্ছে হু। অর্থাৎ আই নো দ্য বয়, আমি বালকটিকে চিনি। এই বালকটিকে চিনি এই হো দিয়ে এই বয়কে বোঝাচ্ছে, এই জন্য হোটা হচ্ছে এখানে রিলেটিভ প্রনাউন। তারপরে হুইচ, হুইচ অর্থ যেটি। দিস ইজ দ্য পেন, এই হয় কলমটি। আবার এখানে আছে আই ওয়ান্টেড, আমি চেয়েছিলাম। তো এখন দেখো এই মাঝখানে একটা হুইচ আছে, এই হুইচ দিয়ে এই কলমটাকে বোঝাচ্ছে, এই জন্য হুইচটা হচ্ছে রিলেটিভ প্রনাউন। তো এইটা একটা ক্লজ, এটা একটা ক্লজ, মাঝখানে সংযোগ করা হয়েছে কি দিয়ে? হুইচ দিয়ে। তারপরে 3 নম্বর হচ্ছে হোম, যাকে বা কাকে। তো এখন একটা উদাহরণ দেখো এখানে, দ্য ম্যান হোম ইউ মিট, যে লোকটির সাথে তুমি সাক্ষাৎ করেছিলে ইয়েস্টারডে, গতকাল, ওয়াজ মাই ব্রাদার। তাহলে এখানে মাই ব্রাদার এটা কি ছিল? দ্য ম্যান। কী দ্বারা সংযুক্ত? হোম দ্বারা, এই জন্য হোমটা হচ্ছে রিলেটিভ প্রনাউন। তারপরে 4 নম্বর হচ্ছে হোস, কাহার। উদাহরণ দেখা যাক, দিস ইজ দ্য বয়, এই হয় বালকটি। পেন হ্যাজ বিন লস্ট, কলমটি হারিয়েছে, পেসিভ ভয়েস। তাহলে এখন দেখো হোস, দেখো তাহলে এখানে কি বোঝাচ্ছে? দিস ইজ দ্য বয় হোস পেন, এখানে হোস বলতে বয়কে বোঝাচ্ছে এখানে, এই জন্য এটা হচ্ছে রিলেটিভ প্রনাউন। তারপর হচ্ছে দ্যাট, দ্যাট অর্থ যেটি। দিস ইজ দ্য হাউস, এই হয় বাড়িটি। আবার হচ্ছে হি বট লাস্ট ইয়ার, তাহলে এটা একটা ক্লজ, এটা একটা ক্লজ, মাঝখানে জোড়া রাখছে কী দিয়ে? দ্যাট দ্বারা দিয়ে। এখন দ্যাট বলতে কাকে বোঝাচ্ছে? এই বাড়িকে বোঝাচ্ছে, এই জন্য এটা রিলেটিভ প্রনাউন। তারপরে এই দ্যাটটা কিন্তু আবার কনজাংশন হিসেবে ব্যবহার হয়, রিলেটিভ কনজাংশন। যেমন দেখো হি সেড দ্যাট হি উড গো টু ঢাকা, এই দ্যাট হচ্ছে এখানে কনজাংশন। এখানে হচ্ছে রিলেটিভ প্রনাউন, এখানে হচ্ছে কনজাংশন। তো সেন্টেন্স কানেক্টর সর্বশেষ রুলসের ক্লাস ছিল আজকে। তো পরবর্তী ক্লাসগুলোতে আমরা যেটা বললাম যে বোর্ড কোশ্চেন এক্সারসাইজ করাবো। তো তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে পার্ট 1, পার্ট 2 এভাবে দেখবা, তাহলে লেকচারটা, তাহলে তোমাদের জন্য কানেক্টর বুঝতে অনেকটা সুবিধা হবে। তো আজকের জন্য এতটুকু। থ্যাংক ইউ, আল্লাহ হাফিজ।